আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তুলা এবং সুপার গ্লু দিয়ে সহজেই বিভিন্ন সৃজনশীল কাজ করা যায়। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, কারণ এই কৌশলগুলো আপনার দৈনন্দিন জীবনে নানা সমস্যার সমাধানে কাজে আসতে পারে। আমাদের বাসাবাড়িতে অনেক সময় কলের পাইপ অথবা মোটরের যে পাইপলাইন থাকে অনেক সময় ছিদ্র হয়ে যায়, ফেটে যায়। এই ট্রিক্সটা কাজে লাগিয়ে আপনি সহজেই এই ছিদ্রটা বন্ধ করতে পারেন। দেখেন কৌশলটি, যে একটা বোতলের একটা অংশ সুন্দরভাবে গোল আকৃতি কেটে এটাকে সিরিজ কাগজ দিয়ে ঘষে অমসৃণ করে এক্সটার্নাল কেবল দিয়ে ওটাকে গ্লু দিয়ে আটকিয়ে যেই পাইপটা ছিদ্র হয়েছে ওই পাইপের মধ্য দিয়ে সুন্দরভাবে গ্লু দিয়ে তুলা দিয়ে আটকে দিতে পারবেন। এটাতে পানি কোনো বিঘ্ন ঘটবে না পানি প্রবাহেতে, এবং এটা সহজেই পানি প্রবাহিত পারবে এবং এটা আরও মজবুত হবে। পাইপের যে অংশটা আছে অন্য যে অংশগুলো ওখান থেকে আরও এটা আরও মজবুত হবে। এখান থেকে পানি কোনো লিকের কোনো অপশনই নেই। দেখেন কত সুন্দর মজবুত হয়ে গেছে। এটা ঘষে সুন্দরভাবে আপনি একেবারে মসৃণ করে নিতে পারবেন। তারপর দেখেন আমাদের বাসাবাড়ির অনেক মূল্যবান জিনিস, যেটা একটা অংশ ভেঙে গেলে বা ছুটে গেলে ওটার কারণে পুরো অংশটা অকেজোভাবে আমরা ফেলে রাখি। কিন্তু এই কৌশলটা যদি আপনি ব্যবহার করেন তাহলে সহজে এই জিনিসটা পুনর্বার ব্যবহার করতে পারবেন। আমাদের বাসাবাড়িতে অনেক গুরুত্বপূর্ণ যে আসবাবপত্র আছে অনেক সময় ছিদ্র হয়ে যায় বা ফোঁটা হয়ে যায়, ভেঙে যায়। ওই জিনিসগুলো আমরা এই টেকনিকটা অবলম্বন করে সুন্দরভাবে এটা মেরামত করতে পারি। দেখেন, তুলা এবং গ্লু দিয়ে সহজেই এই জিনিসটা করা যাচ্ছে। অনেক সময় দরজা, জানালা, আলমারি, টেবিল, চেয়ার এসব জিনিসগুলো স্ক্রুর কারণে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো পুনর্বার ওটা ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন, যে এখানে স্ক্রু পয়েন্টগুলো নষ্ট হয়ে গিয়েছে ওইসব যে জায়গায় এইভাবে কাজ করলে সহজেই কাজগুলো করা যায়। দেখুন, অনেক সময় ফ্রিজের যে র্যাকগুলো আছে ব্যবহার করতে করতে অনেক সময় ভেঙে যায়। সেক্ষেত্রে ব্যবহার উপযোগী হয়ে যায়। তখন আপনারা চাইলে এটাকে এইভাবে মেরামত করতে পারেন। খুব সহজে এটা করা যায় এবং দেখেন জিনিসটা খুবই শক্তপোক্ত হয়েছে।
এভাবে আমরা তুলা এবং সুপার গ্লু ব্যবহার করে দৈনন্দিন জীবনের অনেক মেরামতের কাজ সহজেই করতে পারি। এটি শুধু সৃজনশীল নয় বরং টেকসইও। ভাঙ্গা জিনিস ফেলে না দিয়ে এই সহজ কৌশলগুলো প্রয়োগ করে আপনি সেগুলো নতুনের মতো করে তুলতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনার কাজে আসবে এবং আপনার সৃজনশীলতাকে আরও বাড়িয়ে তুলবে। এরকম কৌশলগুলো শিখতে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং পেজটি ফলো করুন।